আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের টেক লার্নিং জোন ইউটিউব চ্যানেলে। আমরা গতদিন একটা 5 to 12 ভোল্ট ইউএসবি চার্জিং পোর্টের রিভিউ দেখিয়েছিলাম। সো আজকে আমরা দেখাবো এই ডিভাইসটি কিভাবে আমরা আমাদের বাইকের সঙ্গে কানেক্ট করব এবং বাইক থেকে সরাসরি আমরা আমাদের মোবাইল ফোন বা অন্যান্য যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো চার্জিং করতে পারি। তো চলুন দেরি না করে সরাসরি চলে যাই মূল ভিডিওতে এবং দেখে আসি কিভাবে আপনারা এই যে ডিভাইসটি আছে এই ডিভাইসটি আমাদের বাইকের সঙ্গে কানেক্ট করবেন। এবং অবশ্যই যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নেক্সট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটি পেয়ে যান। তো চলুন চলে যাই সরাসরি মূল ভিডিওতে। আচ্ছা, ফার্স্টে আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টটি আমরা বের করে নিই। তো এই হচ্ছে আমাদের মূল প্রোডাক্ট, যে আমাদের 5 to 12 ভোল্ট যে ডিভাইসটি আছে, চার্জিং যে ডিভাইসটি আছে এটার সাথে যে ইকুইপমেন্টগুলো দেওয়া আছে তো এগুলো আমরা আমাদের রিভিউ যে ভিডিওটি আমরা দিয়েছি সেই ভিডিওতে সব কিছু দেখিয়ে দিয়েছি। তো আজকে আমরা দেখিয়ে দেবো এটা কীভাবে কানেক্ট করবেন। সো আমি ফার্স্টে বাইকের এই জায়গাটিতে এই কানেক্টরটি লাগিয়ে নিচ্ছি, যাতে করে এইটার সঙ্গে আমরা মূল আমাদের যে ডিভাইসটি আছে, যে চার্জার যে ডিভাইসটি আছে এটা লাগিয়ে নেব। সো ফার্স্টে আমি এই জায়গায় লাগিয়েছিলাম, বাট আমার একটু প্রবলেমের কারণে পরবর্তী সময় আমি এখান থেকে খুলে আরেকটি জায়গায় লাগিয়েছি, এটা ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো। সো ফার্স্টে আমরা এখানে নাটের মাধ্যমে আমরা এই ডিভাইসটি এই কানেক্টরটিকে ফার্স্টে লাগিয়ে নিয়েছি এবং তারপরে এটার সঙ্গে আমরা ডিভাইসটি লাগিয়ে নেব। তো এখন এই ডিভাইসটি যে চার্জিং যে ডিভাইসটি আছে এটা আমরা লাগিয়ে নিচ্ছি। দেখুন কীভাবে লাগাচ্ছি। আমি এক হাত দিয়ে ভিডিও করছি এবং এক হাত দিয়ে মানে ডিভাইসটি খুলছি, এর জন্য একটু প্রবলেম হতে পারে। তো এটা আসলে ফার্স্টে ভুল হয়েছিল, এই মানে এদিক দিয়ে এটা তার কানেক্টরটি ঢুকে নিতে হবে, তারপরে এই যে স্ক্রু মতো যে জিনিসটা আছে এটা দিয়ে এটা টাইট করে নিতে হবে, কানেক্ট করে নিতে হবে, যাতে করে যে চার্জিং যে ডিভাইসটা আছে এটা না নড়ে। এই যে আমি ওখান থেকে খুলে পরবর্তী সময় এখানে লাগিয়ে নিয়েছি, ওখানে সমস্যা হচ্ছিলো সেই জন্য। এবং আমাদের আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোবাইল হ্যাঙ্গার। সো এর উপরে আমি চেষ্টা করবো আরেকটি ভিডিও দেওয়ার জন্য, যে কারণ মোবাইল তো শুধু চার্জ করলেই হবে না, মোবাইলটি রাখার জন্য একটা জায়গার প্রয়োজন আছে, যেখানে মোবাইলটি রেখে হয়তো অনেক সময় দূরে জার্নি করতেছেন, আমাদের গুগল ম্যাপের প্রয়োজন হয় বা অনেকেই কল করছে। সো আমি আমার হেলমেটটাকে কিন্তু ব্লুটুথ করছি এবং এটা আপনাদের দেখে দিয়েছি কীভাবে ব্লুটুথ করতে হবে। এখন যদি পকেট থেকেই বারবার মোবাইল বের করতে হয় তাহলে তো গাড়ি আমাদের থামাতেই হবে। সো তার জন্য আমরা এই মোবাইল হোল্ডারটি আমরা ব্যবহার করেছি, যাতে করে আমাদের বাইক না থামে আমরা কাজ করতে পারি। সো এটা নিয়েও আমি আরেকটা ভিডিও দেবো। যে কোনো ধরনের ছোট বড় যে কোনো ধরনের সাইজের ফোনই এখানে ইনস্টল করা যায়, মানে সেট করা যায়। সো এখন আমরা এটাকে বাইকের সাথে জাস্ট কিছুই না, সিম্পল একটা জিনিস, যে কোনো জায়গায় ডিভাইসটি কানেক্ট করি না, মেইন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কানেক্ট করতে হবে, যে আমাদের যে তারটা আছে তারটা সঠিক জায়গায় ব্যাটারির সঙ্গে কানেক্ট করে নিতে হবে। তো এখানে আমাদের হেল্প করতেছেন হচ্ছে আমাদের নাজিম কাকা। ওনার বনপাড়াতে উনি বাইকের যত ইকুইপমেন্ট আছে এবং বাইকের উনি কাজ করেন, সকল ধরনের কাজ করেন, আপনারা ওনার কাছ থেকে কাজ করে নিতে পারেন এবং উনি অনেক সুন্দর কাজ করেন। আমি এখানে আপনাদের ওনার দোকানের নাম প্লাস নাম্বার সব কিছুই দিয়ে দিচ্ছি, আপনারা ওনার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। বনপাড়া নাটোরের ভিতরে কোনো জায়গায় প্রবলেম হলে তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা বাইক সম্পর্কে সকল তথ্য পাবেন এবং যে কোনো ধরনের হেল্প বা বাইকের কাজগুলো আপনারা এখান থেকে করে নিতে পারবেন। তো ফার্স্টে আমাদের বাইকের যে সামনের অংশটা আছে সেটা খুলে নিচ্ছি কানেক্ট করার জন্য। যে এখানে দুইটা তার আছে, একটা হচ্ছে কালো আর একটা লাল। সো কালের তারটি যাবে হচ্ছে গ্রাউন্ডে এবং লাল যে তারটি আছে সেটি হচ্ছে ভোল্টের তার। সো ফার্স্টে আমরা ভোল্টের জন্য যে লাল তারটি আছে সেটা কানেক্ট করে নেব। সো দেখুন কাকা উনি কীভাবে কাজ করতেছেন। ফার্স্টে তারটাকে একটু কেটে নিচ্ছেন, যে মাঝখানের যে কয়েলটা আছে সেটা বের করে নিলেন। এটা খুব সুন্দরভাবে আটকাতে হবে যাতে করে ডিভাইসটিতে কোনো প্রবলেম না হয়। এবং বাইকে কিন্তু অনেক তার আছে, ওখান থেকে মেইন তারটা খুঁজে বের করতে হবে। এই যে মেইন যে ব্যাটারির সঙ্গে লাইন, এখানে সাদা এবং আরেকটি কী বলবো এটা আরেকটি যে কালার আছে খয়েরি কালার, সেই কালারটি আছে দুইটা তার। এখানে যদি আমরা সাদাটার সঙ্গে লাগাই তাহলে বাইকের সুইচ অন না করলেও আমাদের ডিভাইসটিতে কানেক্ট থাকবে, এবং যে অন্য কালারের যে তারটি আছে এটার সঙ্গে লাগালে শুধুমাত্র যখন সুইচটা অন করবেন, বাইকের সুইচটা অন করবেন, তখনই আমাদের ডিভাইসটি চালু হবে। সো আমি সাদাটার সঙ্গে লাগাচ্ছি। সাদাটার সঙ্গে লাগালে যে কাজটা হবে সেটা হচ্ছে বাইকের সুইচটা অন না করেও আমরা ডিভাইসটি চার্জ করতে পারবো, সেজন্য আমি সাদাটার সঙ্গে কানেক্ট করে দিচ্ছি। দেখবেন কীভাবে আমরা কানেক্ট করলাম, আপনারা ঠিক এভাবেই কানেক্ট করে নেবেন।
এছাড়াও অন্য জায়গাতেও অন্য সুইচের সঙ্গেও লাগাইতে পারেন। এবং কালো তারটি এখানে যে কোনো একটি গ্রাউন্ডের সঙ্গে লাগিয়ে দেবেন। এখানে দেখুন অনেকগুলো তার আছে, এর ভিতরে কালো যে তারটি রয়েছে সেটা খুঁজে বের করতে হবে, এবং ওখানেও লাগাইতে পারেন, এখানেও লাগাইতে পারেন। এখানে যে কালো তারটি দেখা যাচ্ছে যেটা আছে, সেই কালো তারের সঙ্গে এই যে দেখাই দিলাম, এই কালো তারের সঙ্গে আমাদের যেখানকার যে কালো তারটি অর্থাৎ গ্রাউন্ড যে অংশটা আছে সেটা আমরা কানেক্ট করে দেবো। কানেক্ট করা দেখলেন খুবই ইজি, এটা আপনারা নিজেরা বাসায়ও করে নিতে পারবেন, খুবই ইজিলিভাবে এটা বাসাতেও করে নেওয়া যায়। ওকে, আমাদের এই যে দেখতে পাচ্ছেন আলো জ্বলছে, মানে লাইন পেয়ে গেছে। সো আমাদের ডিভাইসটি সম্পূর্ণরূপে কানেক্ট করা শেষ। এখন শুধুমাত্র যে বাইকের যে সামনের অংশটা আমরা খুলেছিলাম সেটা সুন্দরভাবে আবার পূর্বের অবস্থানে লাগিয়ে দেব। সো আমাদের কিন্তু মেইন যে কাজটা ছিল সেই কাজটি হয়ে গেছে, এবং খুবই ইজি, দেখতে পেলেন আপনারা, খুবই ইজি। এটা আপনারা ইচ্ছা করলে বাসায় নিজেরাও এটা করে নিতে পারবেন। তো আমাদের কাজ শেষ। এখন দেখব যে আসলেও মোবাইল চার্জ হচ্ছে কি না। আমাদের অলরেডি লাইনটা অন করাই ছিল, এই যে দেখুন সুইচ অন করা যায়, যে অফ করে রেখে দিলেন, যখন চার্জের প্রয়োজন তখন অন করলেন। এই যে আপনার দেখাচ্ছি, এই যে দেখুন যে এই যে মোবাইলের চার্জ কিন্তু উঠতেছে। আমাদের মেইন কাজ শেষ। তো আপনারা বাসায় বসে আপনারা এই কাজটি নিজেরাই করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখালাম কিভাবে আপনারা আপনাদের বাইক থেকে মোবাইল ফোন চার্জ করতে পারেন, এবং নেক্সট টাইমে আমরা এই রিলেটেড টেকনোলজি রিলেটেড আরও অনেক ধরনের ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করব। সো আমাদের ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, এবং অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।